আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমি বিশেষ করে এখন একটা আপনাকে ভিডিও দেখাচ্ছি। এটা থেকে এই পাখিটা গত কয়েকদিন আগে এখান থেকে ধরা হয়েছে। পাখিটা ফরেন কান্ট্রির, মানে বাহিরের। তো দুর্বল ছিল, যার ফলে ছোটো বাচ্চা থেকে ধরছিল। তো এটাকে আমি এখন উদ্যোগ নিয়েছি, এটা ছেড়ে দেবো। এটা যে ছাড়বো, এটা সবার সামনে ছাড়লে হয়তো বা চলে যেত, বা অবহেলায় এটা মারা যেত, যার ফলে আমি এটাকে ফিট করছি। ফিট করার পর এখন এটাকে ছাড়লে পোকামাকড় খায় যদিও। তো এই যদি এখন ছাড়ি, তো এখন এটাকে ছাড়লে সে নিজে নিজে এটাকে আপনার ফ্লাই করে পোকামাকড় খেতে পারে। তো ছাড়ার জন্য এই জায়গাটা খুব বাছাই করলাম। জায়গাটার পরিবেশটা খুব সুন্দর, আমাদের এই এলাকার লোকালে। তো এটাকে আমি ছাড়বো। এই গতকালে যখন দেখছি, তো ডানা একটু আঘাতপ্রাপ্ত ছিল। হ্যাঁ, এটা আমি এখন ছেড়ে দেবো, যাতে এটা সুস্থ হয়ে বেঁচে থাকতে পারে। তো সবাই এটার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে যারা পাখি পালন করেন, পাখি পালেন, তারা বিদেশি এমন কোনো পাখি পালবেন না যেসব পাখি খাঁচায় পালা টোটালি নিষেধ। বা দেশি পাখি, তোতা, টিয়া, ময়না, এগুলো বাংলাদেশ আইনেও এগুলো নিষেধ। কেননা বন্য আইনে এগুলো নিষেধাজ্ঞা জারি দেওয়া আছে। দেশি পাখি পালাও নিষেধ, ধরাও নিষেধ, মারাও নিষেধ। যদিও এটা বিদেশি, বাকি এটার মেল ফিমেলের ব্যাপার স্যাপার আছে, বা জোড়াও মিলানো সম্ভব না, কারণ এটা অ্যাভেলেবেল না, কোথাও কোথাও কোনো দোকানেও পাওয়া যায় না। যার ফলে আমি এটাকে ছেড়ে দেবো, যাতে এটা বাঁচতে পারে। তো সবাই পাখিটার জন্য দোয়া করবেন, ঠিক আছে? বাই।